আমি মোহাম্মদ নুরি আলম সিদ্দিকী সেলফ ডেভেলপমেন্ট বিডি স্কুল থেকে প্রোনাউন্সিয়েশন অফ দ্য অ্যালফাবেট নিয়ে আলোচনা করব। আশা করি মনোযোগ সহকারে শুনবে, আর মনোযোগ সহকারে শুনলে এরপরে আর কোনো ভুল থাকবে না। আর প্রোনাউন্সিয়েশন খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ভালোভাবে না শিখলে ভালোভাবে কথা বলা যায় না। যেমন শুনতে সমস্যা, তেমন বোঝাতেও তেমন সমস্যা। তাই আমাদেরকে ইংরেজি শিখতে হলে প্রথমেই আগে প্রোনাউন্সিয়েশনের দিকে খুব গুরুত্ব দিতে হবে। তাই এসো এবার আমরা শুরু করি। ইংরেজি লেটারের প্রথমটাই আমরা যেটা উচ্চারণ করে থাকি এ বলে থাকি, আসলে এটার কি এ উচ্চারণ হবে? না, আসলে এ উচ্চারণ হবে না। তাহলে সঠিক উচ্চারণটা কি হবে সেটা আমরা সুন্দরভাবে জেনে নিচ্ছি। প্রথমে এটার উচ্চারণ হবে এই, এই, এই। সুন্দরভাবে এখানে উচ্চারণগুলো সবুজ কালি দিয়ে বাংলাতে লিখে দেওয়া আছে। এর পরেরটা আমরা যেটা উচ্চারণ করব বি, বি, বি। এরপরে আমরা যাব যেটা সি, সি, সি। এরপরে আমরা যেটা যাব এখানে ডি, ডি, ডি। এরপরে আমরা আসছি ই, ই। এরপরে আমরা যেটা যাব এইখানে, এটা একটা প্রবলেম লেটার। এটা উচ্চারণ করতে আমাদেরকে অনেকেরই উচ্চারণটা ঠিক হয় না, কিন্তু সঠিক উচ্চারণটা জেনে নেব। আমরা যেটা সাধারণত উচ্চারণ করে থাকি, সাধারণত আমরা কি উচ্চারণ করে থাকি? এব উচ্চারণ করে থাকি, কিন্তু এরপর থেকে আর এব উচ্চারণ করব না। এরপর থেকে আমরা যেটা উচ্চারণ করব সেটা হচ্ছে, এটা উচ্চারণ করতে হলে প্রথমে উপরে দাঁতের সাথে নিচের ঠোঁটের সাথে মিলাই এই উচ্চারণটা করতে হবে। তাহলে উচ্চারণটা হবে হলো এফ, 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 এফ। এরপরে আমরা যেটা যাব এইখানে কি হবে জি, জি, জি। এরপরে আমরা যাচ্ছি এইখানে এইচ, এইচ, এইচ। এরপরে আমরা যাচ্ছি এইখানে আই, আই, আই। এরপরে আমরা যাচ্ছি যে লেটারে, এই লেটারটাও একটা প্রবলেম লেটার। এই লেটার উচ্চারণ করতে আমাদেরকে অনেকেরই ভুল হয়ে থাকে বলবো আর কি, বা উচ্চারণটা ঠিক হয় না। কিন্তু সঠিক উচ্চারণটা কি হবে? সঠিকভাবে উচ্চারণ শিখে নেবো এখন, এবং সঠিক উচ্চারণটাই করব আমি। তাহলে আমরা যেটা বলি যে উচ্চারণ করি, কিন্তু যে হবে না। তাহলে উচ্চারণটা কি হবে? যেই, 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 যেই। এরপরে এটাও একটা প্রবলেম লেটার। এটাও আমরা সচরাচর যেটা উচ্চারণ করে থাকি কে উচ্চারণ করে থাকি, কিন্তু কে উচ্চারণ আর করব না। তাহলে কে উচ্চারণ করবে সেটাই আমরা দেখে নেব এবার। কে উচ্চারণ করব না আর, তাহলে উচ্চারণটা হবে খেই, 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 খেই। এরপরে দেখব আমরা এইবারে এটা কি উচ্চারণ হবে এল, এল, এল। আমরা একটু টেনে উচ্চারণ করব এল। এরপরে দুটো একই রকম এম, এম, এম। এরপরে এন, এন। এরপরে আমরা যেটা দেখছি এটা একটু প্রবলেম লেটার। আমরা সাধারণত ও উচ্চারণ করে থাকি, কিন্তু আসলে ও এইভাবে উচ্চারণ হবে না। উচ্চারণটা হবে এইভাবে, বাংলাতেও দেওয়া আছে এখানে ও, ও, ও। এরপরে যে উচ্চারণটা আমরা করে থাকি, সাধারণত যে ভুলটা আমরা করে থাকি, আমরা পি উচ্চারণ করে থাকি, কিন্তু পি উচ্চারণ আর করবো না, এটা আমরা একবারে ভুলে যাব। এখন আমরা সঠিক উচ্চারণটা আজকের পর থেকে করব এবং সেটাই জেনে নেব। এটা উচ্চারণ করতে হলে আমাদেরকে কীভাবে উচ্চারণ করতে হবে? দুইটা ঠোঁটকে লেগে দিয়ে উচ্চারণ করতে হবে। এখানে বাংলাতেও সুন্দরভাবে দেওয়া আছে এখানে। তাহলে উচ্চারণটা কি হবে? ফি, ফি, ফি। এরপরে আমরা যাব, এটাও একটা প্রবলেম লেটার, যেটা আমরা ভুল উচ্চারণ করে থাকি। কি উচ্চারণ থাকি আমরা? কি উচ্চারণ করে থাকি, কিন্তু কি উচ্চারণ হবে না, এটা আমরা কি উচ্চারণ ভুলে যাব। আমরা সঠিক কি উচ্চারণ করব? এটা খিউ, খিউ, খিউ।
এরপরে আমরা যাব, এটাও সমস্যা হয়ে থাকে, আমরা আর উচ্চারণ করি কিন্তু আর উচ্চারণ করব না। উচ্চারণটা কি উচ্চারণ করব, সেটা হলো আ আ আ। একটু ভিতর থেকে একটু হয়ে আসতেছি, কষ্ট হয়ে আসতেছে, তাই না? এইবার যেটা যাব আমরা, এইখানে এস এস এস। এইবার আরেকটা প্রবলেম লেটার পেয়ে গেছি। এটা যেটা আমরা উচ্চারণ করে থাকি সেটা আমরা সাধারণত কি উচ্চারণ করে থাকি, টি উচ্চারণ করে থাকি। টি জন্মে একবারে ভুলে যাব আমরা, আর টি আর উচ্চারণ করব না। এটা কি উচ্চারণ করব আমরা, ঠি ঠি ঠি। এরপরেরটা আমরা সেইখানে উচ্চারণটা হবে ইউ ইউ ইউ। এরপরের উচ্চারণটা হবে এটা ভি ভি। এরপরে আরেকটা প্রবলেম লেটার পেয়ে গেছি, এটাও আমরা যে উচ্চারণটা করে থাকি, যেটা ডাব্লু উচ্চারণ করে থাকি, ডাব্লু বলি, কিন্তু ডাব্লু এইভাবে আর উচ্চারণ হবে না। তাহলে কি উচ্চারণটা হবে সেটা এটা সুন্দরভাবে বাংলায় তো লেখা দেওয়া আছে। উচ্চারণটা ডাব্লিউ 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 ডাব্লিউ। এরপরে আমরা দেখব এখানে এই উচ্চারণটা এক্স এক্স এক্স। এরপরেরটা ওয়াই ওয়াই ওয়াই। এরপরেরটা দেখব আমরা জেড জেড জেড। আবার পুনরায় আমরা প্রবলেম লেটারগুলো আবার পুনরায় একটু দেখে নেব, যেগুলো সমস্যা হয় আমাদের। এই এই। এরপরেরটা এফ এফ। এরপরেরটা জেই জেই। এরপরেরটা খেই খেই। এরপরেরটা আমরা দেখব এটা ফি ফি। এরপরেরটা আমরা এটা দেখব ঠি ঠি। এরপরেরটা এটা দেখব আমরা কি হবে, এটা বাদ গেছে, কিউ কিউ। এরপরে দেখব আমরা এটা ডাব্লিউ ডাব্লিউ। এই তো শেষ হয়ে গেল আমাদের উচ্চারণগুলো। বারে বারে আমরা শুনে এবং দেখে আত্মস্থ করে নেব, এবং এখানে সুন্দরভাবে লিখে দেওয়া আছে, এগুলো দেখে নেব। এখানে ক্যাপিটাল লেটারকে কালো কালি দ্বারা এবং স্মল লেটার্সকে কী দেওয়া আছে, লাল কালি দ্বারা, এবং প্রোনাউন্সিয়েশনকে সবুজ কালি দ্বারা সুন্দরভাবে দেওয়া আছে, সেটাই বোঝানো আছে এখানে সিম্বলগুলো। এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে টিক দিতে অবশ্যই ভুলবে না। এই বলে এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই, টাটা।